ভাঙাচোরা বৃষ্টি দিয়েই একসময় বরিশাল নগরীতে যাতায়াত করত ২৬ নম্বর ওয়ার্ডের বর্ধিত অঞ্চল চরজাগুয়া এলাকার বাসিন্দারা। কিন্তু গত ৭ বছর ধরে বৃষ্টি পুনর্নির্মাণের কোনো উদ্যোগ না নেয়ার অভিযোগ সংশ্লিষ্টদের বিরুদ্ধে। দুর্ভোগ লাগবে সিটি কর্পোরেশন থেকে একটি ট্রলারের ব্যবস্থা করা হলেও তাও ঠিকভাবে চলাচল করে না। স্থানীয়দের অভিযোগ, নদীতে চলাচল করা বালুবাহী বালঘেটের আঘাতে বৃষ্টি ৩ বার ভেঙেছে। ক্ষতিপূরণ হিসেবে স্থানীয় কাউন্সিলর সালিসির মাধ্যমে কয়েক লাখ টাকা আদায় করলেও ব্রিজের কোনো কাজ হয়নি। সেই টাকা কাউন্সিলর হুমায়ুন কবির লোপাট করেছে বলেও অভিযোগ এলাকাবাসীর। অভিযোগ মিথ্যা বলে দাবি করেন কাউন্সিলর হুমায়ুন, তবে ব্রিজ নির্মাণ জরুরি বলে মনে করেন তিনি। রকমারের ডিসকাউন্টের উপরে শুধুমাত্র নগদ দিয়ে পেমেন্ট করলেই পাবেন আরো ২১% ক্যাশব্যাক। কাউন্সিলর মেয়াদ প্রায় শেষ সময়, এই পরিষদের শেষ সময়, এখন আর উন্নয়ন হওয়ার সম্ভাবনা কি আছে জানি না। এদিকে ব্রিজ নির্মাণের টাকা আত্মসাতের অভিযোগ পেলে ব্যবস্থা নেয়ার আশ্বাস সিটি মেয়রের। জনগণ এটার বিচার দিবে। আমার কাছে যদি জনগণ তারা ইচ্ছা কমপ্লেইন করে, অবশ্যই এটা আমি দেখব। ২০০২ সালে গঠিত বরিশাল সিটি কর্পোরেশন এলাকার বর্ধিতাংশ ২৩, ২৬, ২৭, ২৮, ২৯ ও ৩০ নম্বর ওয়ার্ড। এসব এলাকার মধ্যে সবচেয়ে অবহেলিত চরজাগুয়া এলাকায় ১,০০০ মানুষ বসবাস করেন। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।